যে প্রকৃতিতে আমরা মানবজাতি লক্ষ কোটি বছর যাবৎ বসবাস করে আসছি, সেই প্রকৃতি অধিকাংশ সময়ে আমাদের সঙ্গে বন্ধুসুলভ আচরণ করলেও মাঝে মধ্যে এই প্রকৃতি এমন কিছু বিরূপ আচরণ দেখায় যা আমাদের মনকে রীতিমতো নাড়িয়ে দিয়ে যায়। আর আজকের এই ভিডিওতে আমরা প্রকৃতির সঙ্গে ঘটে যাওয়া এমনই কিছু বিস্ময়কর ঘটনাকেই দেখতে চলেছি, যা হয়তোবা আপনারা আগে কখনোই দেখেননি। গরমের দিনে সূর্যের প্রখর তাপের কারণে মানুষের অবস্থা কেমন হয়ে থাকে তাই গ্রীষ্মকালে আমরা একদম হাড়ে হাড়ে টের পাচ্ছি। কিন্তু কেমন হবে সেই সূর্যের তাপের কারণে যদি মানুষ পাকা রাস্তা দিয়ে হেঁটে যাওয়ার সময় পা থেকে জুতোগুলো পাকা রাস্তাতেই আটকে যায়। অথবা বাড়ির বাইরে পার্কিং করে রাখা গাড়িগুলো যদি পিছনের অংশে রোদের কারণে খসে পড়ে তাহলে হয়তোবা এমন দৃশ্য দেখতে কারো কাছেই তেমন একটা ভালো লাগবে না। কিন্তু প্রকৃতি যেহেতু নিজে থেকে আমাদের সঙ্গে এমন আচরণ করছে, ফলে আমরা সাধারণ মানুষ হয়ে তার প্রতিবাদও কোনোভাবেই করতে পারবো না। ঈদের ছুটিতে ঢাকা থেকে চাঁদপুরের উদ্দেশ্যে লঞ্চে চড়ে যাওয়ার সময়ে হঠাৎ করেই মাঝ নদীতে কালবৈশাখী ঝড় শুরু হয়ে যায়, যা দেখার পরে ভয় পেয়ে ওই লঞ্চের যাত্রীরা কে কি করবে তাই হয়তোবা তারা চিন্তা করে পারছিল না। কারণ মাঝ নদীতে ঘূর্ণিঝড়ের কারণে সমুদ্রের পানিগুলো যেভাবে ঢেউ রূপান্তরিত হয়ে আশ্রয় পড়ছিল তা দেখে যে কারোরই জন্য চমকে ওঠারই কথা। মহান সৃষ্টিকর্তা চাইলেই কত কি না করতে পারেন, যার বাস্তব উদাহরণ হচ্ছে এই ভিডিওটি। প্রকৃতির এমন অলৌকিক দৃশ্য দেখতে হলে অবশ্যই আপনাকে সুইজারল্যান্ডে যেতে হবে। কোনো কারণ ছাড়াই আকাশ থেকে এই বৃষ্টির পানিগুলো শুধুমাত্র এই কালো রঙের কার গাড়িটির উপরে কেন পড়ছিল সেটাই গাড়ির মালিকের কাছেও একটা বিস্ময়কর ব্যাপার। তো sini doang nih hujan nih. Ini di sini doang hujan lihat. Nih. Luar biasa kok bisa ya? Kok bisa ya? নিউজিল্যান্ডের একটি অঙ্গরাজ্যের বনের সাথে লাগোয়া একটি পার্কের ভিতরে দেখা গিয়েছিল এমন ঘটনা। মাঝে মধ্যে যেখানে আকাশ থেকে শিলাবৃষ্টি হওয়ার ঘটনা ঘটে, ঠিক তার বিপরীতে এখানে আকাশ থেকে শিলাবৃষ্টির সঙ্গে সঙ্গে কালো রঙের পাথরও পড়েছিল। রাশিয়ার সাইবেরিয়া অঞ্চলে একটি লেকের মধ্যে দেখা গিয়েছিল প্রকৃতির এমন রহস্যময় আচরণ। Spinning around for a few hours. I saw it earlier and thought I'd come back and take a little video to share with everyone. শীত প্রধান দেশের এই প্রাণীগুলো রাতের বেলায় কোথায় বসবাস করে সে সম্পর্কে আমাদের সকলের জানার ইচ্ছে থাকে, কিন্তু তারা তো আর মানুষের মতো করে হাত পায়ের সাহায্যে ঘরবাড়ি তৈরি করতে পারে না। তাই তারা প্রকৃতির মাঝেই নিজেদের বসবাসের আশ্রয়স্থল তৈরি করে নিয়েছে। এই প্রাণীগুলো মূলত রাতের বেলায় ফাঁকা জায়গায় এমনভাবে শুয়ে থাকে, ফলে তাদের উপরে বরফের আস্তরণ এতটাই পুরু হয়ে যায় যে সেটা নাকি এই প্রাণীগুলোর কাছে বাড়ির ছাদের মতো কাজ করে, এবং সকালবেলা হলে তারা এভাবেই বাহিরে বেরিয়ে পড়ে। তিমি মাছ যে বিশাল বড় প্রাণী, তারা তাদের খাদ্যের চাহিদা পূরণ করার জন্য এভাবেই মাছ সমুদ্রে হাঁকড়ে থেকে মুখের ছাঁকনিকে কাজে লাগিয়ে এভাবেই পেট ভরিয়ে থাকে। পৃথিবীর বিভিন্ন দেশে আমরা আগ্নেয়গিরির ঘটনাকে অনেকবারই দেখেছি, কিন্তু আগ্নেয়গিরির মতো করে যে কাদা ও ভূগর্ভস্থ থেকে বের হয়ে আসতে পারে সেটা আমার কাছে অনেকটা অজানাই রয়ে গিয়েছিল। যদিও জীবনে প্রথমবার কাদার এমন গিরিখাত দেখে আমি রীতিমতো অবাক হয়ে গেছি।
টর্নেডো বা ঘূর্ণিঝড় কখন কোথায় শুরু হবে সে সম্পর্কে আগে থেকে কোনো কিছু বলা একেবারেই অসম্ভব ব্যাপার। মাঝে মধ্যে এই ঘূর্ণিঝড়গুলো আবার ধূলিঝড়েও রূপ নিয়ে থাকে, যদিও তখন এই ঘূর্ণিঝড়গুলোর গতিবিধি এবং ক্ষমতা অনেকটাই কমে আসে। তবুও অবকাঠামো, গাছপালা, বাড়িঘরের অনেক ধরনের ক্ষয়ক্ষতি হয়ে থাকে। 2022 সালে জাপানের একটি কলেজের বেসবল খেলার মাঠে সবাই যখন বেসবল খেলাতে মগ্ন, তখন হঠাৎ করে সেখানে ধূলিঝড় শুরু হয়ে যায়, যা দেখে মানুষজন দিক বেদিক ছোটাছুটি করতে শুরু করে। যেহেতু সচরাচর এমন ধূলিঝড় খুব একটা লক্ষ্য করা যায় না, তাই কিছু মানুষ আবার এমন মুহূর্তটিকে তাদের মোবাইল ফোনে ভিডিও করতেও ভুল করেনি। কারণ আর যাই হোক না কেন, প্রকৃতির এমন বিরল ঘটনাগুলো তো লক্ষ কোটিতে একবারই দেখতে পাওয়া যায়। সাগরের পানির রং যেখানে একই রকমের হওয়ার কথা, ঠিক তার বিপরীতে সাগরের একই স্থানে ভিন্ন ভিন্ন রঙের দুইটি আলাদা পানির প্রবাহ বয়ে যাচ্ছিল। ব্রাজিলের একটি লেকের পানির নিচে এই ম্যাজিক্যাল আন্ডার ওয়াটার পার্কটি রয়েছে, যেটা পৃথিবীর আর কোথাও নেই বললেই চলে। ফাঁকা রাস্তা দিয়ে গাড়ি চালিয়ে যাওয়ার সময় আপনার সামনে যদি এগুলো পড়ে যায়, তাহলে নিশ্চয়ই বিষয়টা আপনার কাছে মোটেও ভালো লাগবে না। কিন্তু ডেনমার্কে গাড়ি চালকদের সঙ্গে এমন ঘটনা মাঝে মধ্যেই ঘটে যায়। কল্পনা করে দেখুন তো, একটি গাছ যদি দেখতে মানুষের মতো হয়ে যায় তাহলে বিষয়টা কেমন লাগবে। হ্যাঁ, বাস্তবে এখানে ঠিক এমন ঘটনাই ঘটেছিল, কারণ রাস্তার ফ্ল্যাগ লাইটের আলোগুলো এই গাছটির উপরে যেভাবে পারফেক্টলি পড়েছিল, যার ফলে এই গাছটিকে একটা মানুষের আকৃতির মতো মনে হচ্ছিল, যা নিছক একটি কাকতালীয় ব্যাপার। এই পাখিগুলো একই সঙ্গে দলবদ্ধভাবে নিয়ম মেনে ওড়াউড়ি করে, যা প্রাকৃতিক সৌন্দর্যকে যেমন বৃদ্ধি করে, ঠিক তেমনি প্রাকৃতিক এমন সৌন্দর্যপূর্ণ ঘটনাগুলো হয়তোবা লক্ষ কোটিতে একবারই দেখতে পাওয়া যায়। বন্যপ্রাণী হাতি তার প্রয়োজনীয় কাজকর্ম সারার জন্য সৃষ্টিকর্তা প্রতিটি হাতিকেই একটি একটি করে সুর দিয়েছে। কিন্তু কেমন হবে জন্মগতভাবে যদি কোনো হাতির সুর না থাকে, তাহলে সেই হাতিটিকে স্বাভাবিকভাবে জীবনযাপন করতে পারবে? হ্যাঁ, এমন ঘটনাই ঘটে গিয়েছিল আফ্রিকার দেশ কেনিয়াতে। এই হাতিটির জন্মগতভাবে সুর ছিল না, তবুও সে দলের অন্যান্য সকল সদস্যদের সঙ্গে খাবার সংগ্রহ করা, গোসল করা সহ সমস্ত প্রয়োজনীয় কাজকর্ম সারতে পারত, যা জীববৈচিত্র্যের মধ্যে সত্যি একটি বিস্ময়কর ঘটনা। সাগরে প্রচুর পরিমাণের পানির চাপ বৃদ্ধি পাওয়ার কারণে তুষারপাতের ফলে সাগরের উপরে যে বরফের আস্তরণ পড়েছিল, সেই বরফের চাইগুলো সমুদ্রের ঢেউয়ের মতো করে এভাবেই তীরের দিকে আসছিল।